আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু হোম কুকিং বাই সুমি। আমি আজকে মাটির চুলায় গরুর মাংস রান্না করে দেখাবো। খুবই মজার এই মাংসটা খেতে। আমি একটা মাটির হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল নিয়ে নিলাম এবং এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম এবং এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এই মশলাগুলোকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে আসে, এবার এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি এবং স্বাদমতো লবণ দিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস দিয়েছি। মাংসটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে পানি একাই ঝরবে। মাংসের পানিটা ঝরে আসলে তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিব। মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যখন তেল বের হয়ে আসবে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মাংসটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি মাংসটা রান্না করতে থাকবো। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।